জামাই গো জামাই, জামাই জামাই তুমি খাইবা আমার কামাই, আজকে থেকে তুমি খাইবা আমার কামাই, করো না কোনো ধানাই পানাই। কইরো না কোনো ধানাই পানাই। আজকে থেকে তোমার সব দায়িত্ব আমার। হোয়াট? আমি কেন ওই লোকের দায়িত্ব নিতে যাব? আমি কখনো এক গ্লাস পানিও ঢেলে খাই নাই। দেখ বিটিয়া, এই আমার জঙ্গল কা নিয়ম আছে, তোকে এটা পালন করতেই হবে। নো তুই বল। ওয়ে, আমি এটা করতে পারবো না। আজকে থেকে নিলাম তোমার দায়িত্ব, কারণ তুমিই আমার জামাই। জঙ্গল দেবী তার মঙ্গল করে মা। কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর গিয়া। বাপুজি, আমার তো সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে রে বেটি, আমাকে বল, তুই কাঁদতেছিস কেন? এই বিন্দেশি মানুষটা আমি গোসল করার সময় দেখে কি আমরাও দেখাচ্ছি সর্দার? সর্দার, সর্দার শুনছেন আপনি? মানে আমি একাকে দেখিনি, কিন্তু আমার সাথে আপনার দুজন চেলাপেলাও দেখছে। আমি একা দেখি নাই, আমি একা দোষ করি নাই। শোন, আমার কাবিলের একটা কানুন আছে, কোন পুরুষ মানুষ যদি কোনো বিটিয়াকে গোসল করা অবস্থায় দেখিয়া ফেলায়, তাহলে তার সাথে তার শাদী হইতে হইবে। শুনুরে কাহালিয়া এখানে তো একটা ঝামেলা আছে, মানে আপনার বেটিয়াকে তো আমি একা গোসল করতে দেখিনি, তিনজন একসাথে দেখেছি। তাহলে কি সর্দার আপনার বেটিয়াকে আমরা তিনজন একসাথে বিবাহ করবো? পহলে কে দেখেছে? ও দেখ বিন্দেশি বাবু, তু আমার বিটিয়াকে শাদী করার জন্য তৈয়ার হইলে। কি কেমন লাগতেছে এখন? হ্যাঁ, এর থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে অন্যের বিপদে হাসলে নিজের উপরও বিপদ আসে। খুব তো হাসতেছিলা কালকে আমার বিপদে, এখন কি করবা? একটা কাজ করো, ওই সর্দারের মুটিয়া বিটিয়াকে বিবাহ করিয়া সুখে শান্তিতে বসবাস করো। খুব চ্যালেঞ্জ করতেছো না? আমি কিন্তু টিকি চিপা চাপা দিয়া বাইরে যাবো, পয়সা যাবো কিন্তু তুমি, মনে রাখো। আজকে আমাদের এই কাবিলায় নতুন খেলা শুরু হবে। আমার বেটা পরদেশি বিটিয়াকে কোলে নিবে, আর পরদেশি বেটা আমার বিটিয়াকে কোলে নিবে। তারপর দৌড়াইবে, যে জিতবে তাকে আমি মুখ মাঙাই নাম দেবো। খেলা শুরু করো। কৃষ্ণ রে বুঝাইয়া সর্দার আমি দিতেছি, আপনি আমাকে আমার ইনামটা দেন সর্দার প্লিজ। বলো বেটা, তুমি কি নাম চাও? সর্দার, আমার ইনামটা হচ্ছে আমি আপনার মেয়ের সাথে বিয়ে থেকে মুক্তি চাই। আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না সর্দার, প্লিজ সর্দার। আরে বেটা, তুমি এটা কি বলতেছো? এটা তো কোনো খেলা ছিল না, আমি একটা পরীক্ষা নিলাম। দেখলাম তুমি আমার বেটিয়াকে নিয়ে ওখান থেকে আসতে পারো কিনা। আমার বেটিয়া একটু মোটা আছে, লেকিন তোমার টাকা তো অনেক বেশি আছে। তুমি আমার বেটিয়াকে নিয়ে যখন ওখান থেকে এখানে আসলে, তখন আমি ভাবলাম যে তুমি আমার বেটিয়াকে নিয়ে সারা জীবন দৌড়াইতে পারবে। ঘবরাইস না বেটি, তোর জামাই খুশি তো অজ্ঞান হয়ে গেছে। কি বন্ধু প্যারট, কয়টা মাছ উঠলো? সারা জীবন তো খালি দৌড়ে গেলাম, খাইতে আর পারলাম কই। কেন, কে খায় তাহলে?